বাড়িতে এসে গাছগাছালি পরিষ্কার করেছি। দেখো নারিকেল গাছ কেটে সাফসুতরো করতেছে একজন। তো আমার বাগানে কি কি গাছ আছে আরেকদিন ভিডিওটা দিব। দেখো আমি পরিষ্কার করিয়েছি, লাকড়ি কেটে রেখেছি, কাঁঠাল গাছ। তারপরে দেখো কত গাছগাছালি আমার বাগানে। এগুলো সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়েছে। 2 বছর বাড়িতে ছিলাম না, তা আসলে যা হয়। এই যে আমার বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে একদম নিচ দিয়ে কি অবস্থা। তো তোমরা আমার ভিডিওটা না টেনে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। গাছের নিচটুকু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করিয়েছি, আরও বাকি আছে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।